মেকানিক্যাল কাপলারের ভিতর দিয়ে রেবার ঢুকতেছে এবং পরে গ্রাউটিংয়ের মাধ্যমে ওটাকে আটকানো হবে। যে রেবার জিকের কথা বলছিলাম, এই যে রেবার জিকের উপর দাঁড়ায় দাঁড়ায় সবাই কাজ করতেছে। আমাদের ফার্স্ট লিড কাস্টিং কমপ্লিট, 3.5 মিটার। এখন আমরা 4.8 মিটার আমি সেকেন্ড লিড কাস্টিং দেওয়ার জন্য ভার্টিক্যাল লেবারগুলো স্টার্ট করতেছি। ভিতরের ইনসাইডের স্ট্রাপ টাইরড সবগুলো বাঁধা কমপ্লিট, শুধু ভার্টিক্যাল লেবারগুলো দাঁড়ালেই আমরা সেকেন্ড লিড কাস্টিং দেওয়ার জন্য প্রস্তুত। আমি চেষ্টা করব প্রত্যেকটা সিকোয়েন্স অনুযায়ী পেয়ারের কাজগুলো আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব, বটম থেকে টপ পর্যন্ত সব কাজগুলো, যাতে আপনারা যারা ব্রিজের কাজের সাথে রিলেটেড ছিলেন না বা কাজের সাথে জড়িত না, তারাও দেখলে মোটামুটি ব্রিজের কাজ সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হবে। যার জন্যই মোটামুটি আমি এই ভিডিওগুলো করার চেষ্টা করি এবং করতেছি। যাক, ধন্যবাদ। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও করা বা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে সব কাজগুলো আপনারা দেখতে পারেন।